हेलो स्टूडेंट, वेलकम बैक टू आवर यूट्यूब चैनल साइंस बेटा। आज हम तुम्हारे क्लास इलेवेनर यूनिट 14 परिवेश रसायन चैप्टारे पार्ट वन नहीं आलोचना करब। तो आज के आलोचना आई आलोचना खूब इजी ए खूब ही तुम्हारे सहज लागे। देखो हमें परिवेश रसायन जिनिसटा कि सम्बन्धे जानब, ता तुम्हारा सबाई जानो जे परिवेश ब्यापारटा कि अर्थात एनवायरनमेंट माने आमरा प्रकृतिते कि जिनिस देखी एवं परिवेश सम्बन्धे आमरा एखन सबाई वाकिबहल आछि। एवं सेखाने आमादेर केमिस्ट्री पार्टे अर्थात आमादेर चैप्टारेर मध्ये अर्थात केमिस्ट्री सबजेक्टर मध्य परिवेश ब्यापारटा कि रकम भाव एंट्री निच्छे सेगुलो आमरा कि कि शिखब एखाने आमरा जिनिसटा निये आलोचना करब। तो आज के आलोचना शुरू करार आगे तुम्हारे काछे एकटा रिक्वेस्ट आछे, जारा आज के आलोचना आज के नतून आछो अर्थात जारा आजकेर आमादे चैनले नतून आछो तारा अवश्य आमादे चैनलटा सबसक्राइब करबे एबं पाशे थाका बेल आइकनटा प्रेस करबे। जारा नतून आजके भिडियोटा देखछो तादेर काछे एकटा रिक्वेस्ट आछे, तोमादेर जदि आजकेर भिडियोटा भालो लेगे थाके अवश्यई भिडियोटाते एकटा लाइक देबे एबं तोमार बंधुदेर मध्ये अनेक अनेक बेशी परिमाणे शेयर करो, जाते तोमादेर संगे तोमार बंधुराओ एकई रकमभावे उपकृत हय়। ताहले एटा होच्छे क्लास इलेवेनेर एकदम लास्ट चैप्टार। तो लास्ट चैप्टारे जे जिनिसगुलो तोमादेर बेशी करे पढ़ते हबे, कारण आमि आगे जे समस्त भिडियोगुलो तोमरा करेछो अवश्यई जानो, कारण आमि कि करेछि तोमादेर के जिस्ट हिसाबे पढ़ाच्छि। माने तुम्हारे बोते छाय प्रकाशनी सांतरा जो बी तुम्हारा फलो करो ना क्या प्रचुर प्रचुर परिमाणे लेखा आछे, ता तुम्हारे ओगुलो खूब धंध पड़े जाओ जो कोनगुलो पढ़ब बा कोनगुलो पढ़ब ना। तो सेगुलो थेके आमी जेगुलो तुम्हारे पढ़ाच्छि खूब इम्पर्टैंट एवं एइगुलोई बेशिरभाग तुम्हारे क्लास इलेवेनेर आगामी परीक्षार जन्य खूब इम्पर्टैंट। ता देखो आमरा परिवेश रसायन बा एनवायरनमेंटल केमिस्ट्री आमरा यूनिट 14 आमरा पार्ट वन निये आलोचना करब क्लास इलेवेन। तार प्रथमे जे पार्टटा आछे अर्थात परिवेश रसायन काके बोले माने एनवायरनमेंटल केमिस्ट्री जिनिसटा कि, ता जिनिसटा आमरा शुरू करछि। एखाने देखो एखाने 1, 2, 3, 4 करे लेखा आछे, एखानेई एर साहाज्ये देखो परिवेश रसायन काके बोले लेखा आछे। देखो तुम्हारा जदि ये पॉइंटगुलो पर मन रखो तेल आ तुम्हें परिवेश रसायन काके बोले मुखस्थता करते हैं ना, ठीक है। तो हमें बोलछि तुम्हारे जो मुखस्थ करना ব্যাপারটা কোন জিনিস যখন কাকে বলে পড়বে জিনিসগুলো পয়েন্ট ওয়াইজ পর পর মনে রাখো। তা তোমরা যদি কোন জিনিসকে পর পর পয়েন্ট ওয়াইজ মনে রাখো তাহলে তোমাদের কিন্তু কাকে বলাটা মুখস্থ করতে হয় না। পরীক্ষায় যদি এটা কাকে বলে আসে দেখো আমি কেমন করে বলছি, বলছে পরিবেশ রসায়ন কাকে বলে, তাহলে পরিবেশ রসায়ন মানে এটা একটা বিজ্ঞানের শাখা। তাহলে দেখো বলছে বিজ্ঞানের যে শাখায় পরিবেশ গঠনকারী রাসায়নিক উপাদানসমূহ তাদের দ্বারা সংগঠিত বিক্রিয়া এবং বিক্রিয়ার ফলে যে সমস্ত দ্রব্য উৎপন্ন হচ্ছে এবং সেই সমস্ত উপাদানগুলো জীবকুলের উপরে কি প্রভাব ফেলছে সেইটা নিয়ে আমরা আলোচনা করা হয় তাকেই বলা হচ্ছে পরিবেশ রসায়ন। তাহলে জিনিসটা কি ভালো করে একটু বুঝে নাও। বলছে পরিবেশ রসায়ন কাকে বলে বা এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি কি বা হোয়াট ইজ এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি বা হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি কাকে বলে বলবো। বলছে আমরা এখানে বলবো যে বিজ্ঞানের যে শাখায় বলছে পরিবেশ গঠনকারী রাসায়নিক উপাদানসমূহ, তাহলে এগুলো কি জিনিস আমরা পরে ডিটেলসে আসছি, ভালো করে ধৈর্য সহকারে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো অনেক কিছু তোমাদের উপকার লাগবে। বলছে বিজ্ঞানের যে শাখায় পরিবেশ গঠনকারী রাসায়নিক উপাদানসমূহ এবং তাদের দ্বারা সংগঠিত বিক্রিয়া, সংগঠিত মানে ওই যে উপাদানগুলো আছে পরিবেশে, সেই পরিবেশে অনেক উপাদানগুলো আছে, সেই কী কী উপাদান আমরা পরে আসছি, সেই সমস্ত উপাদানগুলো তাদের দ্বারা তারা পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে কী কী বিক্রিয়া তারা সংগঠিত করে এবং বিক্রিয়ার ফলে উৎপন্ন দ্রব্যসমূহ, মানে বিক্রিয়ার ফলে যে সমস্ত দ্রব্যসমূহ উৎপন্ন করছে এবং জীবকুলের ওপরে ওই উপাদানগুলির প্রভাব, সেটা কুপ্রভাবও হতে পারে বা সুপ্রভাব যাই বলবে না কেন, এবং জীবকুলের ওপরে ওই উপাদানগুলির প্রভাব যে সমস্ত শাখায় আলোচনা করা হয় তাকে আমরা বলবো পরিবেশ রসায়ন। তাহলে কাকে বলাটা তোমরা ভালোভাবে বুঝলে। তাহলে আমরা এখানে এই পরিবেশ রসায়ন এই চ্যাপ্টারটা কেন পড়ব, তা পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা পড়ার একটাই উদ্দেশ্য আছে যে আমাদের এই পরিবেশে অনেক রাসায়নিক পদার্থ আছে বা রাসায়নিক জিনিস আছে, সেই রাসায়নিক পদার্থগুলোর হচ্ছে আমাদের এই পরিবেশের উপরে প্রভাব, তারা কিন্তু অটোমেটিক্যালি সৃষ্টি হচ্ছে এবং তারা পৃথিবীতে অলরেডি এক্সিস্ট করছে, তোমার আসার আগেই তারা পৃথিবীতে এসেছে। তা সেই সমস্ত রাসায়নিক পদার্থগুলো পরিবেশের উপরে কী প্রভাব বা সেটা কুপ্রভাবটা নিয়ে আমরা বেশি আলোচনা করব। এবং আমরা ডেলি অনেক রাসায়নিক পদার্থ ব্যবহার করি এবং সেটা আমাদের নিজেদের প্রয়োজনের জন্য, মানে নিজের ভালোর জন্য আমরা প্রত্যহ অনেক রাসায়নিক পদার্থ ব্যবহার করি এবং সেই রাসায়নিক পদার্থগুলোর ওপরে পরিবেশের ওপরে কী প্রভাব বিস্তার করছে সেটা আমি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা এখানে এই পরিবেশ রসায়ন আজকে যে চ্যাপ্টারটা পড়তে চলেছি এই পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা আমরা দুটো কারণের জন্য পড়ব, ঠিক আছে। দুটো কারণ কী কী ভালো করে শোনো। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে পরিবেশে অনেক রাসায়নিক পদার্থ আছে, সেই পরিবেশের রাসায়নিক পদার্থগুলো
পরিবেশের উপরে কি প্রভাব ফেলছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং নাম্বার টু হচ্ছে আমরা আমাদের ডেলি মানে নিত্য নিজেদের প্রয়োজনের জন্য নিজেদের সুখের জন্য আমরা অনেক রাসায়নিক পদার্থ ব্যবহার করছি, সেই রাসায়নিক পদার্থগুলো পরিবেশের উপরে কি প্রভাব ফেলছে মানে বিশেষ করে কুপ্রভাবটাই আমরা বেশি করে পড়ব, সেই পরিবেশের উপরে তারা কি প্রভাব ফেলছে বা কুপ্রভাব ফেলছে সেগুলো নিয়ে আমরা আজকে বেশি করে আলোচনা করব। নেক্সট যে পার্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমরা এই পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা শুরু করার আগে মানে আমরা অলরেডি যা স্টার্টিং করেছি এই পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা শুরু করছি আমরা প্রথমে পড়েছি পরিবেশ রসায়ন কাকে বলে সেটা আমরা সংজ্ঞার আকারে লিখেছি এবং পরিবেশ রসায়ন এই চ্যাপ্টারটা আমরা কেন পড়বো সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এরপর আমরা পড়ব ব্যবহৃত কয়েকটি শব্দ, অর্থাৎ এই পরিবেশ রসায়ন আমাদের চ্যাপ্টারটা পড়তে হলে প্রথমে পড়তে জানতে হবে যে আমরা এখানে কতগুলো টার্ম কতগুলো শব্দ ব্যবহার করব সেই সমস্ত শব্দগুলো সম্বন্ধে আমাদের একটু জানতে হবে। তা প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে দূষক কাকে বলে। দেখো প্রথম যেটা আমরা পড়বো সেটা হচ্ছে দূষক, দয় দীর্ঘ পেট কাটা মধ্যাহ্ন সহ তারপর হচ্ছে ক, তাহলে দূষক, দূষক ইংরাজি হচ্ছে পলিউট্যান্ট, অর্থাৎ যে সমস্ত জিনিসগুলো দূষণ করে তাহলে আমরা কি বলবো, তাহলে এরকম বলবো যে সমস্ত পদার্থগুলো পরিবেশে বেশি পরিমাণে অর্থাৎ যতটা পরিমাণ থাকার কথা তার থেকে যদি বেশি পরিমাণে উপস্থিত থেকে মানুষ এবং আমাদের পৃথিবীতে যে সমস্ত জীবকুল বা উদ্ভিদকুল মানে প্রাণীকুল এবং উদ্ভিদকুল মিলে হচ্ছে জীবকুলের ব্যবহৃত অনেক ক্ষতি সাধন করে তাদের আমরা বলবো দূষক। তাহলে আমরা কাকে বলে বললাম আরেকবার ভালো করে শোনো, দূষক ইংরেজি হচ্ছে পলিউট্যান্ট, অর্থাৎ যে সমস্ত পদার্থ যতটা পরিমাণে পরিবেশে থাকার কথা তার থেকে যদি বেশি পরিমাণে উপস্থিত থেকে মানুষ মানে আমাদের এবং আমাদের পৃথিবীতে যে সমস্ত জীবকুল থাকে সেই জীবকুলের প্রভূত প্রচুর ক্ষতি সাধন করে সেগুলোকে আমরা বলবো দূষক। এই দূষকটার দুটো ভাগ আছে, একটা হচ্ছে প্রাথমিক দূষক আর একটা হচ্ছে গৌণ দূষক। তাহলে আমরা এখানে প্রথম যেটা পড়ছি দূষক, অর্থাৎ আমরা আগেই বললাম এক্ষুনি যে আমরা যে দূষক কাকে বলে অর্থাৎ পলিউট্যান্ট কাকে বলে, এই পলিউট্যান্টের দুটো ভাগ আছে। তাহলে আমরা প্রথমেই বললাম যে পলিউট্যান্টের প্রথম ভাগ হচ্ছে প্রাথমিক দূষক এবং হচ্ছে গৌণ দূষক, তাহলে প্রাথমিক দূষক এইগুলো গৌণ দূষক হচ্ছে এইটা। তাহলে প্রথমে আমরা জানবো এই প্রাথমিক দূষকটা কী জিনিস। প্রাথমিক দূষক হচ্ছে এরকম যে সমস্ত পদার্থগুলো পরিবেশে সরাসরি উৎপন্ন হচ্ছে এবং সরাসরি উৎপন্ন হয়ে পরিবেশে প্রায় অপরিবর্তিত অবস্থা থাকে এবং পরিবেশের ক্ষতি করে, ঠিক আছে। তাহলে পরিবেশ মানে কি আমরা পরিবেশের অন্তর্গত, তাহলে মানুষ এবং আমাদের পৃথিবীতে অবস্থিত অন্যান্য জীবকুলের প্রভূত ক্ষতি সাধন করে তাদের আমরা বলবো প্রাথমিক দূষক। অর্থাৎ যারা কি হচ্ছে, যারা পরিবেশে তৈরি হচ্ছে এবং পরিবেশে অপরিবর্তিত অবস্থায় থাকছে তাদের আমরা বলবো প্রাথমিক দূষক। সেগুলো কী কী? সেগুলো হচ্ছে সালফার ডাইঅক্সাইড। তাহলে সালফার ডাইঅক্সাইড আমরা জানি বিভিন্ন কলকারখানা বা বিভিন্ন যে কারখানা সেখান থেকে যে গ্যাস উৎপন্ন হয় এই সালফার ডাইঅক্সাইড থেকে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হয়, প্রচুর ক্ষতি সাধন করে আমাদের বিশেষ করে শ্বাস প্রশ্বাসের খুব ক্ষতি করে। তারপরে হচ্ছে NO মানে নাইট্রিক অক্সাইড, নেক্সট হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড তো প্রচুর ক্ষতি সাধন করে আমরা জানি। আচ্ছা তারপরে হচ্ছে বিভিন্ন কার্বন মনোক্সাইড তো আমাদের অনেক ক্ষতি সাধন করে, এগুলো আমরা অলরেডি ক্লাস 10 পড়ে এসেছি, এখানেও আমরা এদের সম্বন্ধে কী কী ক্ষতি করে সেগুলো আমরা ডিটেলসে আসবো। নেক্সট হচ্ছে গৌণ দূষক। গৌণ দূষকের যে সংজ্ঞাটা আছে খুব ইন্টারেস্টিং সংজ্ঞা, সেটা হচ্ছে এখানে যে সমস্ত প্রাকৃতিক দূষকগুলো আছে অর্থাৎ প্রাথমিক যে দূষকগুলো আছে সেই প্রাথমিক দূষকগুলোর সঙ্গে অর্থাৎ একটি উপাদানের সঙ্গে অন্য একটি উপাদান পরস্পর বিক্রিয়া করে অথবা একটি প্রাথমিক দূষকের সঙ্গে আমাদের পরিবেশে অবস্থিত অন্য উপাদান, ভালো করে শোনো, তাহলে একটি প্রাথমিক দূষকের সঙ্গে আমাদের পরিবেশে বাতাসে অবস্থিত অন্য উপাদানের সঙ্গে বিক্রিয়া করে এই গৌণ দূষক উৎপন্ন করে এবং আমাদের পরিবেশের প্রভূত ক্ষতি সাধন করে। তা এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যেটা গৌণ দূষকের সেটা হচ্ছে প্যান। প্যান এর নাম হচ্ছে পারঅক্সি অ্যাসাইল নাইট্রেট, তাহলে এর নামটা ভালো করে লিখে রাখো আমি বলছি তোমাদের, সেটা হচ্ছে পারঅক্সি অ্যাসাইল নাইট্রেট। তাহলে এই পারঅক্সি অ্যাসাইল নাইট্রেট কিন্তু একটা গৌণ দূষক হিসেবে কাজ করে এবং কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে কী হচ্ছে বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের যে বায়ুমণ্ডলে ঘুরে বেড়ায় এবং শ্বাস প্রশ্বাসের সঙ্গে কিন্তু আমাদের শরীরে ঢোকে এবং শরীরে ঢুকে কিন্তু আমাদের শ্বাসক্রিয়াকে বন্ধ করে দিতে পারে বা অনেক আমাদের শরীরের ক্ষতি করে। যে এরপর যে পার্টটা আসবো সেটা হচ্ছে এই দূষকের, আমরা অলরেডি দুটো পার্ট শিখলাম মানে দূষকের দুটো ভাগ, একটা হচ্ছে প্রাথমিক দূষক একটা হচ্ছে গৌণ দূষক। এরপর আমরা আসবো এই দূষকের আরও দুটো পার্ট আছে, দেখো আমি তোমাদের সামনে লিখেছি, নাম্বার ওয়ান হচ্ছে এদিকে আছে বায়োডিগ্রেডেবল দূষক আর একটা হচ্ছে নন বায়োডিগ্রেডেবল দূষক। এখানে দেখো আমরা উদাহরণ লিখেছি অর্থাৎ ঘরের আবর্জনা গোবর এবং নন বায়োডিগ্রেডেবল কোনগুলো, সেটা হচ্ছে মার্কারি আছে, DDT আছে আর হচ্ছে গ্যামাক্সিন পাউডার। তাহলে আমরা এখানে পড়বো এই নন বায়োডিগ্রেডেবল জিনিসটা কী মানে কাকে বলে এবং হচ্ছে নেক্সট আমরা পড়বো নন বা এখানে আমরা পড়বো বায়োডিগ্রেডেবল দূষকটা কাকে বলে এবং নেক্সট আমরা পড়বো এই নন বায়োডিগ্রেডেবল দূষকটা কাকে বলে। দেখো
তাহলে দূষক জিনিসটা কি? তাহলে আমরা এখানে বললাম যে এই বায়োডিগ্রেডেবল দূষকটা কাকে বলে, সেটা হচ্ছে যে সমস্ত দূষক, অর্থাৎ যে সমস্ত দূষকগুলো পরিবেশের সঙ্গে ধীরে ধীরে মিশে যায়, এবং কীরকমভাবে মিশবে, না পরিবেশে যে সমস্ত ব্যাকটেরিয়া আছে এবং যে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়া জীবাণু দ্বারা পরস্পরের সঙ্গে বিনষ্ট হয়ে যায় এবং বিনষ্ট হয়ে পরিবেশে ধীরে ধীরে মিশে যায়, তাকে আমরা বলবো বায়োডিগ্রেডেবল। ঠিক আছে, তাহলে কাকে বলাটা আরেকবার ভালো করে শুনে নাও। তাহলে হচ্ছে যে সমস্ত দূষক, তাহলে যে সমস্ত দূষক বাতাসের সঙ্গে ধীরে ধীরে মিশে যাবে এবং পরিবেশের সঙ্গে কীভাবে মিশবে, না আমাদের যে জীবাণু আছে, মানে আমাদের মাটিতে অবস্থানকারী যে সমস্ত জীবাণু বা বায়ুতে অবস্থানকারী বিভিন্ন জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদির দ্বারা বিনষ্ট হয় এবং বিনষ্ট হয়ে ধীরে ধীরে পরিবেশের সঙ্গে মিশে যায়, তাহলে তাকে আমরা বলবো কি, ঘরের আবর্জনা। এবং হচ্ছে গোবর হচ্ছে এর উদাহরণ, কাকে বলাটা হচ্ছে বায়োডিগ্রেডেবল দূষক। নেক্সট আমরা বলবো নন বায়োডিগ্রেডেবলটা কি। নন বায়োডিগ্রেডেবলটা হচ্ছে এরকম যে সমস্ত দূষকগুলো কি হচ্ছে পরিবেশে অবস্থানকারী বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু ইত্যাদির দ্বারা প্রায় বিনষ্ট হয় না, বা বিনষ্ট হলেও খুব ধীরে ধীরে হয় এবং পরিবেশের সঙ্গে ধীরে ধীরে মিশে যায়, তাকে আমরা বলবো নন বায়োডিগ্রেডেবল দূষক। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে মার্কারি, মানে পারদ, তারপরে হচ্ছে DDT, তারপরে হচ্ছে গ্যামাক্সিন। ঠিক আছে, তাহলে এই সমস্ত জিনিসগুলো কিন্তু নন বায়োডিগ্রেডেবল, পরিবেশের জন্য খুবই হার্মফুল, কিন্তু এই সমস্ত দূষকগুলো যেহেতু পরিবেশের সঙ্গে মিশে যায়, মানে একটি ব্যাকটেরিয়া, জীবাণু ইত্যাদির দ্বারা যেহেতু এরা পরিবেশের সঙ্গে মিশে যায়, তাই এগুলো পরিবেশের পক্ষে হার্মফুল নয়, মানে পরিবেশের পক্ষে ক্ষতিকারক নয়, কিন্তু এই DDT ব্যবহার, কিন্তু তোমরা জানো অবশ্যই যে এই বর্তমানে এই DDTটা আগে সার হিসাবে ব্যবহার করা হতো, কিন্তু এখন এই DDT কিন্তু ব্যবহার করা হয় না। এই গ্যামাক্সিন পাউডার কিন্তু খুব, মানে বলবো যে খুব ক্ষতিকারক আমাদের পরিবেশের পক্ষে, এবং মারকারিও কিন্তু মারাত্মক ক্ষতিকারক। ঠিক আছে, তাই এই সমস্ত নন বায়োডিগ্রেডেবলগুলো যতটা সম্ভব আমরা কম ব্যবহার করারই চেষ্টা করব, কিন্তু এই সমস্ত ব্যবহারগুলো যেহেতু বায়োডিগ্রেডেবল দূষক, এরা পরিবেশের সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে, তাই আমরা এই সমস্ত জিনিসগুলোর ব্যবহার ধীরে ধীরে বাড়ছে। নেক্সট আমরা যে টার্মটা পড়ব, অর্থাৎ আমরা এখানে পরিবেশ রসায়ন পড়ছি, এবং পরিবেশ রসায়ন প্রথমে কাকে বলে এবং তার যে বিভিন্ন ভাগগুলো সম্বন্ধে আসছে, অর্থাৎ এখানে আমরা পরিবেশ রসায়নে কিছু শব্দ বা কিছু পদগুলো আমরা সম্বন্ধে জানছি। নেক্সট আমরা পড়ছি কন্টামিনেন্ট। ঠিক আছে, কন্টামিনেন্ট জিনিসটা কি একটু ভালো করে শোনো, কাকে বলাটা তোমাদের শোনালেই ভালোভাবে তোমরা বুঝতে পারবে এবং উদাহরণ দিলে তো আরও বেশি বুঝতে পারবে। দেখো, কন্টামিনেন্ট হচ্ছে এমন জিনিস যে জিনিসটা, অর্থাৎ যে রাসায়নিক পদার্থ, মানে এটাও একটা দূষক কিন্তু, তাহলে যে রাসায়নিক দূষক পরিবেশে স্বাভাবিক অবস্থা থাকছে না, তাহলে সাধারণত মানুষের অসাবধানবশত পরিবেশের সঙ্গে ধীরে ধীরে মেশে এবং কিন্তু জীবদেহ এবং মানবকুলের প্রভূত ক্ষতি করে, তাদের আমরা বলবো কন্টামিনেন্ট। তাহলে কাকে বলে এটা ভালোভাবে শোনো, তাহলে যে দূষকটা পরিবেশে সাধারণ অবস্থায় থাকছে না, কিন্তু মানুষের অসাবধানবশত আমাদের পরিবেশের সঙ্গে মেশে এবং পরিবেশের সঙ্গে মিশে মানুষ, মানে আমাদের নিজেদের এবং আমাদের যে জীবকুল আছে, অর্থাৎ চারিদিকে যে সমস্ত প্রাণী এবং উদ্ভিদকুল আছে, তাদের প্রভূত ক্ষতি করে, তাদেরই আমরা বলবো কন্টামিনেন্ট। যেমন একটা উদাহরণ হিসেবে বলা যায় যে আগেকার যুগে যখন DDT ব্যবহার করা হতো, সেই DDTটা সার হিসেবে কীটনাশক রূপে ব্যবহার করা হতো। ঠিক আছে, তাহলে এই কীটনাশক রূপে যে পেস্টিসাইডস হিসেবে ব্যবহার করা হতো, ওই পেস্টিসাইডসের মাধ্যমে সেই ওই যে সমস্ত কীটনাশক রূপে ব্যবহার করা হতো, সেগুলো ঘাসের মাধ্যমে গরুরা খেত এবং গরুর দুধের মাধ্যমে আমাদের শরীরে কিন্তু প্রবেশ করেছে এবং সেখান থেকে কিন্তু আমাদের, মানে মানুষের কিন্তু প্রভূত ক্ষতি হচ্ছে। তাই এখন বর্তমানে কীটনাশক রূপে বা বলতে পারো সার হিসেবে কিন্তু DDTকে ব্যবহার করা হয় না। তাহলে আমরা এখানে DDT হচ্ছে কন্টামিনেন্টের সবচেয়ে ভালো উদাহরণ, DDT। ঠিক আছে, তাহলে এটা কীরকমভাবে আমাদের শরীরে প্রবেশ করছে দেখো। তাহলে এটা হচ্ছে প্রথমে কীটনাশক রূপে আমরা গাছের শরীরে প্রবেশ করছি এবং সেখান থেকে গাছের দেশ থেকে ঘাস, তাহলে ঘাস থেকে গরুর শরীরে প্রবেশ করছে এবং গরুর দুধ যেহেতু মানুষরা খায় এবং সেই গরুর দুধের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে এই কন্টামিনেন্ট। তাহলে এই কন্টামিনেন্টটা কাকে বলে? তাহলে যে সমস্ত দূষক পরিবেশে সাধারণ অবস্থা থাকছে না এবং সাধারণ অবস্থা না থেকেও মানুষের অসাবধানবশত পরিবেশের সঙ্গে মেশে এবং সেখান থেকে আমাদের শরীরে এবং অন্যান্য জীবকুলের শরীরে প্রবেশ করে এবং সেখানে একটা প্রভূত বিষক্রিয়ার সৃষ্টি করে এবং তাকেই আমরা বলবো কন্টামিনেন্ট। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি DDT। নেক্সট আমরা বলবো সোর্স। তাহলে এই সোর্স সাবজেক্টটা থেকে আমরা বুঝতে পারছি, সোর্স কথাটা থেকে আমরা বুঝতে পারছি, সোর্স মানে অ্যাকচুয়ালি হচ্ছে উৎস। তাহলে উৎসটা কী বা সোর্সটা আমরা কাকে বলে একটু পড়ি, তারপর আমরা এই CO, পেট্রোল বা ডিজেল এগুলো আমরা সব পড়বো। তাহলে সোর্স হচ্ছে যে সমস্ত কোনো মনে করো দূষক যে রাসায়নিক দ্রব্য বা রাসায়নিক স্থান থেকে উৎপন্ন হয়। তাহলে ব্যাপারটা ভালো করে শুনো না। তাহলে মনে করো কোনো রাসায়নিক পদার্থ বা রাসায়নিক দূষক, সেটা কী হচ্ছে, কোনো রাসায়নিক স্থান বা রাসায়নিক
স্থান থেকে উৎপন্ন হচ্ছে বা রাসায়নিক দ্রব্য থেকে উৎপন্ন হচ্ছে তাকে আমরা বলছি ওই রাসায়নিক পদার্থটার সোর্স, ঠিক আছে। যেমন আমরা এখানে বলতে পারি যে কার্বন মনোক্সাইড, আমরা জানি কার্বন মনোক্সাইড একটা রাসায়নিক দূষক, মানে বায়ুমণ্ডলের প্রচুর ক্ষতি সাধন করে। এই কার্বন মনোক্সাইড তৈরি হয় কোথা থেকে? তাহলে পেট্রোল বা ডিজেল ইঞ্জিন, তাহলে পেট্রোল বা ডিজেল ইঞ্জিন থেকে যে নির্গত ধোঁয়া, কালো ধোঁয়া বা নীল ধোঁয়া বলতে পারি, তাহলে ওই কালো ধোঁয়া বা নীল ধোঁয়ার সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে কার্বন মনোক্সাইড পরিবেশে মেশে। তাহলে আমরা এখানে বলতে পারি এই কার্বন মনোক্সাইডের অন্যতম একটি সোর্স হচ্ছে পেট্রোল বা ডিজেল ইঞ্জিন থেকে নির্গত ধোঁয়া, ঠিক আছে। তাহলে সোর্স জিনিসটা কী ভালোভাবে তোমাদের বোঝা গেল, তাহলে ব্যাপারটা আরেকবার বুঝে নাও। তাহলে সোর্স হচ্ছে এরকম যে কোনো, যখন কোনো রাসায়নিক পদার্থ বা রাসায়নিক দূষক কোনো রাসায়নিক দ্রব্য বা রাসায়নিক যন্ত্র থেকে উৎপন্ন হয় বা রাসায়নিক স্থান যাই বলবে না কেন সেখান থেকে উৎপন্ন হচ্ছে তাকে আমরা বলবো কি, তাকে আমরা বলবো সোর্স। যেমন কোনো রাসায়নিক দূষক আমরা হিসাবে বলতে পারি কার্বন মনোক্সাইড। তা কার্বন মনোক্সাইডের একটি সোর্স কী বা কার্বন মনোক্সাইডের উৎস কোথা থেকে তৈরি হয় কার্বন মনোক্সাইড? এরা কিন্তু পরিবেশে সরাসরি থাকে না, এই কার্বন মনোক্সাইড তৈরি হয় পেট্রোল বা ডিজেল ইঞ্জিন। পেট্রোল বা ডিজেল ইঞ্জিন মানে আমরা যে বাইক চালাই সেই বাইকের যে ধোঁয়া সেখান থেকে উৎপন্ন হচ্ছে, চার চাকা বা যে কোনো গাড়ি, ওকে। তাহলে পেট্রোল বা ডিজেল ইঞ্জিনের যে নির্গত ধোঁয়া বা সেখান থেকে তৈরি হচ্ছে এই কার্বন মনোক্সাইড দূষকটা। নেক্সট আমরা কী বলবো, নেক্সট আমরা বলবো সিঙ্ক। তা সিঙ্কটা জিনিসটা কী? সিঙ্ক হচ্ছে এরকম যে পরিবেশের কোনো একটি মাধ্যম, তাহলে ভালোভাবে ভাবো, পরিবেশের কোনো একটি মাধ্যম কোনো একটি দূষকের সঙ্গে দীর্ঘকালব্যাপী রিয়াকশান করছে এবং রিয়াকশান করার মাধ্যমে কী হচ্ছে ওই যে দূষকটার প্রভূত বিনাশ বা করছে, তাহলে সেটাকে আমরা বলবো সিঙ্ক। তাহলে সিঙ্কটা জিনিসটা কী আমরা রিয়াকশান দিলেই ভালোভাবে বুঝবে, আরেকবার ভালো করে বলছি, ভালো করে শোনো। সিঙ্কটা এরকম হচ্ছে যে পরিবেশের কোনো একটি মাধ্যম সেটা কী করছে পরিবেশের অন্য একটি দূষকের সঙ্গে ক্রমাগত বিক্রিয়া করছে, তাহলে ক্রমাগত বিক্রিয়া করে কী হচ্ছে ওই দূষকটার প্রভূত ক্ষতি করছে, মানে ওই দূষকটা ধীরে ধীরে বিনাশ করার চেষ্টা করছে, তাহলে তাকে আমরা বলবো সিঙ্ক। তাহলে এরা একটা উদাহরণ হিসেবে বলতে পারি যে আমাদের পৃথিবীতে যে সমস্ত স্মৃতিসৌধগুলো আছে অর্থাৎ মার্বেল পাথরের যে স্মৃতিসৌধ, সেই মার্বেল পাথরের স্মৃতিসৌধগুলো কিন্তু একটা সিঙ্কের পর্যায়ে পড়ে। কীরকম? না, মার্বেল পাথরের স্মৃতিসৌধ কোনগুলো? সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বোনেট। মার্বেল পাথরের স্মৃতিসৌধর আমরা সংকেত জানি ক্যালসিয়াম কার্বোনেট। এর সঙ্গে কী হচ্ছে বাতাসে যে আমরা জানি অম্লবৃষ্টিতে যে থাকছে সালফিউরিক অ্যাসিড, সেই অম্লবৃষ্টিতে সালফিউরিক অ্যাসিড এবং এটা আমরা জানি যে বাতাসেও কিছুটা পরিমাণে থাকবে, সেই বাতাসে থাকা সালফিউরিক অ্যাসিড বা যে বৃষ্টির জলে থাকা সালফিউরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে এখানে কী তৈরি করবে ক্যালসিয়াম সালফেট, কার্বন ডাইঅক্সাইড এবং জল তৈরি করবে। এর বিক্রিয়া তোমরা আগে ছোটোবেলায় পড়েছো, অর্থাৎ ক্যালসিয়াম সালফেট তৈরি করছে এটা অধঃক্ষেপ পড়বে, তারপর পড়বে কার্বন ডাইঅক্সাইডটা গ্যাস হয়ে উড়ে যাবে এবং তৈরি করবে জল, ঠিক আছে। তাহলে এখানে এখানে সিঙ্কটা কী? এখানে সিঙ্ক হচ্ছে এইটাকে আমরা বলবো সিঙ্ক এবং এইটাকে কী বলবো এটাকে বলবো আমরা দূষক, ঠিক আছে। তাহলে এখানে কাকে বলে এটা ভালোভাবে আরেকবার করে মিলিয়ে নাও, অর্থাৎ পরিবেশের কোনো একটা মাধ্যম, তাহলে এটা তো আমরা পরিবেশেই আছে, অর্থাৎ যে সমস্ত স্মৃতিসৌধ আমরা বেটার টু সে তাজমহল যেটাকে আমরা বলবো, ঠিক আছে। তাহলে তাজমহলের যে স্মৃতিসৌধগুলো আছে তা সেগুলো তো মার্বেল পাথর দিয়ে তৈরি, তা সেই যে স্মৃতিসৌধগুলোর সঙ্গে কী হচ্ছে পরিবেশেই অবস্থান করছে দূষক, এই দূষকগুলোর সঙ্গে এই যে পরিবেশের একটি মাধ্যম তার সঙ্গে বিক্রিয়া করে কী করছে দেখো, তার সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট, কার্বন ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন করছে, অর্থাৎ কী হচ্ছে এই দূষকটা ধীরে ধীরে বিনাশ করার চেষ্টা করছে, মানে এই দূষকটাকে ধীরে ধীরে কমানোর চেষ্টা করছে। তারা কমাতে গিয়ে অলরেডি কিন্তু সিঙ্কটা কিন্তু ধীরে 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 ক্ষয়ে যাচ্ছে, তা এই ব্যাপারটাকেই আমরা বলবো সিঙ্ক। মানে এবং এই সিঙ্কটা কী করছে এই দূষকটা কিন্তু বিনাশ করছে, মানে দূষকটাকে ধীরে ধীরে কমানোর চেষ্টা করছে, ঠিক আছে। তাহলে আমরা দূষকটা কাকে বলে শিখলাম এবং সেখান থেকে সিঙ্কটাও কাকে বলে শিখলাম এবং তার যে করসপন্ডিং রিয়াকশানটা আমরা বুঝতে পারলাম। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে রিসেপ্টর বা টার্গেট। তাহলে এই জিনিসটা কী দেখো, টার্গেট মেটেরিয়ালস আমরা আগেও পড়েছি, তাহলে রিসেপ্টর বা টার্গেট এই জিনিসটা কী? তাহলে নামটা শুনি একটু বোঝে যাচ্ছে আমরা কাকে বলে এটা ভালোভাবে আসি, তাহলে ডিটেলসে আমরা এই জিনিসটা সম্বন্ধে বুঝবো। তাহলে রিসেপ্টর বা টার্গেট জিনিসটা কী বলছে যে কোনো একটি দূষকের প্রভাবে আমাদের যদি আমরা সেই দূষকটা কোথায় আছে অবশ্যই পরিবেশে আছে, তাহলে কোনো একটি দূষকের প্রভাবে আমাদের প্রাণীদেহ বা উদ্ভিদদেহ যদি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় বা আমাদের শরীরে যখন কোনো বিষক্রিয়ার সৃষ্টি করে তখন ওই দূষকের সেইটা হলো অর্থাৎ যেটা ক্ষতি সাধন হচ্ছে তাকে আমরা বলবো টার্গেট বা রিসেপ্টর। তাহলে কাকে বলে এটা আমরা এলাম, তাহলে এর উদাহরণটা দিই, তার আগে আরেকবার কাকে বলে এটা বলবো, অর্থাৎ যে সমস্ত বায়ু দূষকের প্রভাবে বা যে সমস্ত দূষকের প্রভাবে আমাদের প্রাণীদেহ এবং আমাদের বিশেষ করে মনুষ্যদেহ মারাত্মক ক্ষতি সাধন হচ্ছে সেগুলোকে আমরা বলবো ওই যে জড় মাধ্যমটাকে সেটাকে আমরা বলবো টার্গেট মেটেরিয়ালস বা রিসেপ্টর। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যে ধোঁয়াশার প্রভাবে কী হচ্ছে আমাদের শ্বাসনালী এবং আমাদের চোখের কিন্তু
জ্বালা জ্বালা করে, তার মানে কি ব্যাপারটা কি যে ধোঁয়াশার প্রভাবে আমাদের শ্বাসনালী এবং আমাদের চোখ মুখ নাক সবার কিন্তু ক্ষতি সাধন করে। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো ওই ধোঁয়াশার টার্গেটটা কি, ধোঁয়াশার টার্গেট হচ্ছে মানুষ, ঠিক আছে। তাহলে মানুষ হচ্ছে এই ধোঁয়াশার টার্গেট, ঠিক আছে। তাহলে আমরা জিনিসটা কিরকমভাবে এলাম, তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এরপর ডিটেলসে অন্য জিনিস নিয়ে আলোচনা করব। নেক্সট আমরা আসবো দূষকের পাথওয়ে। তাহলে পাথওয়ে মানে কি, আমরা জানি যে পথ, ঠিক আছে। তাহলে দূষকের পাথওয়ে, তাহলে ব্যাপারটা কি আমরা ডিটেলসে আসি, অর্থাৎ কোনো দূষক তার যে সোর্স থেকে উৎপন্ন হচ্ছে, অর্থাৎ ব্যাপারটা আরও ডিটেলসে ভালো করে বলি। তাহলে কোনো দূষক তার সোর্স থেকে উৎপন্ন হয়ে কীভাবে পরিবেশে মেশে, অর্থাৎ যে কৌশলে পরিবেশে মেশে এবং ধীরে ধীরে সেটা ধ্বংসপ্রাপ্ত হয়, সেই পদ্ধতিকে আমরা বলবো দূষকের পাথওয়ে। তাহলে উদাহরণ দিলে, রিয়াকশান দিলে খুব ভালোভাবে বোঝা যাবে। আগে কাকে বলাটা ভালোভাবে শোনো। অর্থাৎ যে দূষক, মানে কোনো দূষক যখন পরিবেশে তৈরি হচ্ছে, অর্থাৎ যে সোর্স থেকে উৎপন্ন হচ্ছে এবং সোর্স থেকে উৎপন্ন হয়ে যে পদ্ধতিতে পরিবেশে ছড়িয়ে পড়ে এবং পরিবেশে ছড়িয়ে পড়ার পরে তার তো একটা শেষ আছে এবং পরিবেশে ছড়িয়ে পড়ার পরে সেটা ধীরে ধীরে ধ্বংসপ্রাপ্ত হয়, তাকে আমরা বলবো, বা অন্য পদার্থে পরিণত হয়, তাকে আমরা বলবো দূষকের পাথওয়ে। তাহলে একটা উদাহরণ হিসেবে বলি, যেমন দেখো আমাদের যে বায়ুমণ্ডলে যে নাইট্রিক অক্সাইড গ্যাস আছে, আমরা জানি যে নাইট্রিক অক্সাইড গ্যাস কী হচ্ছে, বায়ুমণ্ডলে তৈরি হচ্ছে, আমরা জানি। এই নাইট্রিক অক্সাইড গ্যাস কোথা থেকে তৈরি হয়, যে দ্রুতগতির বিমান বা জেট প্লেন সেগুলো যখন আমাদের পরিবেশ অর্থাৎ বাতাসের মধ্য দিয়ে যায়, অর্থাৎ আকাশ দিয়ে যায়, তার মাধ্যমে কী হচ্ছে, বাতাসের মধ্য দিয়ে যেতে ওর যে গ্যাসটা থেকে উৎপন্ন হচ্ছে, যে পিছন দিকে যে ধোঁয়াটা বেরোচ্ছে, তাহলে ওই ধোঁয়াটার মাধ্যমে কী আছে, নাইট্রিক অক্সাইড আছে, এগুলো আমরা ক্লাস টেনে অলরেডি পড়েছি। তাহলে ওই নাইট্রিক অক্সাইড গ্যাস কী করছে, বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কী তৈরি করবে, নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে। এই পরবর্তীকালে দেখো এই নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাসটা যে বৃষ্টিপাত অর্থাৎ বৃষ্টির জলের সঙ্গে বিক্রিয়া করে কী তৈরি করবে, HNO3 তৈরি করবে, অর্থাৎ নাইট্রিক অ্যাসিড তৈরি করে, এবং এর সঙ্গে নাইট্রাস অ্যাসিডও তৈরি করে, কিছুটা হলেও নাইট্রাস অ্যাসিড তৈরি করে। এই নাইট্রাস অ্যাসিড আবার পরবর্তীকালে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এই নাইট্রাস অ্যাসিড বা এই যে নাইট্রেট সল্ট, এদের সঙ্গে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কী তৈরি করছে, এই নাইট্রেট, ওকে, এটা কি, এটা হচ্ছে তোমার নাইট্রেট সল্ট তৈরি করছে, অর্থাৎ এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। এই নাইট্রিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বলতে পারো বা পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম, এনি টাইপসের ধাতু, ধাতু ইংরেজি কি মেটাল, তাহলে এনি টাইপসের মেটালের সঙ্গে বিক্রিয়া করে কী তৈরি করছে, নাইট্রেট সল্ট, ওকে। তাহলে করসপন্ডিং তাদের নাইট্রেট সল্ট তৈরি করছে এবং মাটির সঙ্গে ধীরে ধীরে মিশছে। তাহলে এখানে কি, এখানে দূষক কোনটা, এইটা হচ্ছে এখানে দূষক, এখানে দূষক কোনটা, এইটা হচ্ছে মেনলি দূষক। তাহলে ব্যাপারটা কী একটু ভালো করে শিখে নাও। তাহলে এই দূষকটা কী হচ্ছে, দেখো পরিবেশের সঙ্গে বাতাসের সঙ্গে বিক্রিয়া করছে এবং বাতাসের সঙ্গে বিক্রিয়া করে দেখো নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করছে, এবং দেখো নাইট্রোজেন ডাইঅক্সাইডটা পরবর্তীকালে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড আর এটা হচ্ছে নাইট্রাস অ্যাসিড তৈরি করছে, পরে নাইট্রাস অ্যাসিডটাও অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড তৈরি করছে। এই নাইট্রিক অ্যাসিডটা কী হচ্ছে, বৃষ্টির জলের সঙ্গে মিশছে এবং বৃষ্টির জলের সঙ্গে মিশে যে অম্ল বৃষ্টি বা যেটাকে আমরা ইংরেজিতে বলি অ্যাসিড রেন, ওই অ্যাসিড রেনের মাধ্যমে কী হচ্ছে, ভূপৃষ্ঠে আপতিত হচ্ছে এবং ভূপৃষ্ঠে মাটিতে যে সমস্ত সল্টগুলো আছে, মানে মাটিতে যে সমস্ত মেটালসগুলো আছে সেটা সল্ট আকারই আছে, তার সঙ্গে কী হচ্ছে, ওই যে নাইট্রিক অ্যাসিডটা বিক্রিয়া করে করসপন্ডিং নাইট্রেট সল্টে ওটা ভেঙে যাচ্ছে, এবং নাইট্রেট সল্টটা কিন্তু আমাদের যে পরিবেশের জন্য খুবই উপকারী এবং গাছের জন্য তো অনেক উপকারী, ঠিক আছে। তাহলে এইভাবে দেখো একটা দূষক কী রকম পদ্ধতিতে পরিবেশে ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে পড়ার মাধ্যমে ধীরে ধীরে অন্য পদার্থে পরিণত হয়ে ধীরে ধীরে ওই দূষকটা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, সেই পদ্ধতিটাকে আমরা বলবো দূষকের পাথওয়ে। তাহলে এখানে রিয়াকশান দিয়ে খুব সুন্দর করে তোমাদের বোঝানো হলো। আশা করছি এই রিয়াকশানগুলো এবং যে আমি যে বোঝাচ্ছি তোমাদের, আশা করছি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা পড়বো, নেক্সট আমরা আসবো দূষকের নিরাপদ মাত্রা। তাহলে নিরাপদ মাত্রা মানে কি, কোনো দূষকের একটা নির্দিষ্ট মাত্রা আছে, অর্থাৎ তার বেশি যদি পরিবেশে এটা পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের জীবজগতের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। তাহলে আমরা কাকে বলাটা আসি, বলছে কোনো দূষকের নিরাপদ মাত্রা বলতে আমরা সেটাকেই বুঝবো, অর্থাৎ কোনো দূষকের একটি নির্দিষ্ট মাত্রা অতিক্রম করলে, একটি নির্দিষ্ট মাত্রা বা একটা নির্দিষ্ট লেভেল যদি আমরা অতিক্রম করে যাই, তার নির্দিষ্ট মাত্রা অতিক্রম করলে কী হচ্ছে, সেটা আমাদের জীবজগৎ এবং আমাদের পৃথিবী বা পরিবেশের পক্ষে কিন্তু প্রচুর ক্ষতিকারক। অর্থাৎ প্রতিটা দূষকেরই একটা নির্দিষ্ট মাত্রা আছে, সেই যে নির্দিষ্ট মাত্রাটাকে আমরা বলবো
দূষকের নিরাপদ মাত্রা। তাহলে আমরা কাকে বলে এটা ভালোভাবে একটু শুনে নাও। অর্থাৎ কোনো দূষকের একটি নির্দিষ্ট মাত্রা বলতে আমরা সেটাই বুঝি, একটা নির্দিষ্ট মাত্রা যে যার বেশি যদি আমরা ব্যবহার করি বা যার বেশি যদি পরিবেশে হয়ে যায় তখন কিন্তু পরিবেশের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া বা পরিবেশের প্রভূত ক্ষতি সাধন করে, তার তাকেই আমরা বলবো কোনো দূষকের নিরাপদ মাত্রা। যেমন আমরা জানি যে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ খুবই কম, কিন্তু পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কী হচ্ছে দিনে দিনে বাড়ছে। তা দিনে দিনে বাড়লে কী হচ্ছে, যার ফলে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের ব্যাপারটা বাড়ছে বা বিশ্ব উষ্ণায়ন ব্যাপারটা বাড়ছে। তাই আমাদেরকে এখন পরিবেশেরকে রক্ষা করার জন্য প্রচুর প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইডের ব্যবহারটা কমাতে হবে, এবং আমাদের কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাণ যে বেশি বাড়ছে, অর্থাৎ আমাদের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তে দিলে চলবে না, যে আমাদের পরিবেশে বিভিন্ন যে বায়ু দূষকগুলো আছে সেগুলোর পরিমাণ ধীরে ধীরে কমাতে হবে, এবং প্রচুর পরিমাণে বনসৃজন বা গাছ লাগানোর একটা ব্যাপার আছে। তাহলে এই সমস্ত ব্যাপারগুলো আমরা পরবর্তীকালে আসছি, তোমরা অলরেডি আগেও পড়েছো ব্যাপারটা, তাহলে এগুলো আমরা পরবর্তীকালে আলোচনা করছি। এখন নেক্সট আছে এই পরিবেশকে দেখো আমরা মেন চারটে ভাগে ভাগ করতে পারি। তাহলে এই চারটে ভাগের মধ্যে কী কী ভাগগুলো একটু আসি। অর্থাৎ পরিবেশকে আমরা পরিবেশগত দিক থেকে আমরা চারটে ভাগে ভাগ করতে পারি। তা প্রথমত হচ্ছে বায়ুমণ্ডল, অর্থাৎ যেটাকে অ্যাটমোস্ফিয়ার আমরা বলতে পারি, জলমণ্ডল অর্থাৎ বা বায়ুমণ্ডল আমরা বলতে পারি, জলমণ্ডল বা বায়ুমণ্ডল। নেক্সট হচ্ছে দেখো শিলামণ্ডল। তাহলে শিলামণ্ডল আমরা জানি যে পৃথিবীর নিচে যে শিলাস্তর আছে সেই শিলামণ্ডল, এবং নেক্সট হচ্ছে জীবমণ্ডল। তাহলে জীবমণ্ডল মানে কি, এর আছে দুটো ভাগ আমরা জানি, যেটা আমরা বলি উদ্ভিদমণ্ডল এবং প্রাণীমণ্ডল আমরা জানি। তাহলে এই প্রথম যে পার্ট তিনটে আছে, অর্থাৎ বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং শিলামণ্ডল, এই তিনটে পার্ট আমরা জানি এরা হচ্ছে জড়বস্তু, এবং নেক্সট যে পার্টটা আছে জীবমণ্ডল, তাহলে এটাই হচ্ছে সজীব বা জীবন্ত উপাদান। ঠিক আছে, তাহলে প্রথম তিনটে হচ্ছে জড়বস্তু বা জড় উপাদান পরিবেশে, আর নেক্সট হচ্ছে সজীব উপাদান বা জীবমণ্ডল। এরপরে যে পার্টটা আসবো সেটা হচ্ছে এই বায়ুমণ্ডলের যে বিভিন্ন ভাগ। তাহলে এই বায়ুমণ্ডলের বিভিন্ন ভাগগুলো তোমরা অলরেডি ক্লাস টেনে পড়ে এসছো, তাই এখানে আজকে আমরা এগুলোর ডিটেলস নিয়ে আমরা আলোচনা করব না, কারণ এগুলোর ডিটেলস অলরেডি ক্লাস টেনের একদম ফার্স্ট চ্যাপ্টারে তোমরা পড়ে এসছো। যারা এই বায়ুমণ্ডল সম্বন্ধে চ্যাপ্টারটা পড়া নেই, তারা আমাদের এই যে আছে আমাদের এই চ্যানেলেই এই বায়ুমণ্ডলের যে ফার্স্ট পার্টটা, অর্থাৎ পরিবেশ রসায়নের যে ফার্স্ট পার্টটা ক্লাস টেনে ওখানে আলোচনা করা হয়েছে ডিটেলসে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই এই ক্লাস টেনের যে প্লেলিস্টে গিয়ে ওই জায়গাটা একটু দেখে নিও। তাহলে এই বায়ুমণ্ডলের আমরা প্রধান যে পার্টটা এখানে তোমাদের সিলেবাস আছে সেটুকু নিয়ে আমরা শুধুমাত্র আলোচনা করব। এই বায়ুমণ্ডলের ভাগগুলো আমরা জানি যে নিচে থেকে আমরা যদি হিসেব করি, তাহলে প্রথমে আছে টোপোস্ফিয়ার। তাহলে কোনো কোনো বইতে পাঁচটা, কোনো কোনো বইতে ছটা আছে, তাহলে সেগুলো নিয়ে আমরা দ্বন্দ্বে যাব না, তাই সেগুলো আমরা এখানে সিম্পলভাবে আলোচনা করব। সেটা হচ্ছে টোপোস্ফিয়ার আছে, তারপরে আছে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে আমরা পড়ব ওজোনোস্ফিয়ার, তো এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই আছে, তারপরে আছে মেসোস্ফিয়ার, তারপরে থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার যা ইচ্ছা বলো না কেন, তারপরে আছে ম্যাগনেটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, এরকম পাঁচটা বা ছটা যার বইতে যেরকম ভাগ আছে। তাহলে এখানে আমরা বলতে পারি এই বায়ুমণ্ডলের মধ্যে প্রধান যে উপাদান, অর্থাৎ বায়ুর যে প্রধান 50% বা বলতে পারো প্রায় 70-90% যে বায়ু মেনলি থাকছে কি এই টোপোস্ফিয়ারে, এবং টোপোস্ফিয়ারই যত রকম ঝামেলা ঝড় ঝাঞ্ঝা বা ক্ষুব্ধমণ্ডল এগুলোকে আমরা বলছি, তার ওপরে আছে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারটাকে আমরা শান্তমণ্ডল বলছি। তাহলে এগুলো সব ডিটেলসে তোমরা ক্লাস টেনে অলরেডি পড়ে এসছো। তা এখানে আমরা বায়ুমণ্ডলের যে পার্টটা পড়বো সেটা হচ্ছে সমমণ্ডল আর বিষমমণ্ডল। এই জিনিসটা কিন্তু তোমরা অলরেডি ক্লাস টেনে পড়োনি, তাই এখানে আমরা একটু বলে দিই। এই বায়ুমণ্ডলে যে সমস্ত উপাদানগুলো আছে, অর্থাৎ যে সমস্ত যে ভাগগুলো, যে সমস্ত লেয়ার্সগুলো আছে, অর্থাৎ প্রথম নিচে থেকে প্রথম যে তিনটে লেয়ার, অর্থাৎ প্রথমে আছে টোপোস্ফিয়ার, একদম বায়ুমণ্ডলের নিচে পৃথিবী মানে পৃথিবী পৃষ্ঠ, তার ওপরে আছে কিছুটা মানে আমরা জানি যে কি প্রায় 30 কিলোমিটারের মতো আছে টোপোস্ফিয়ার, তার ওপরের থেকে প্রায় 50 কিলোমিটারের মতো আছে টোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। তাহলে ওই টোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার এই তিনটে স্তরে বায়ুমণ্ডলের যে সমস্ত উপাদানগুলো আছে সেই সমস্ত উপাদানগুলোর মোটামুটি অনুপাত একই রকম থাকে। তাহলে বায়ুমণ্ডলের এই তিনটে স্তরে বায়ুমণ্ডলের যে সমস্ত উপাদানগুলো আছে সেই তিনটে উপাদানের মোটামুটি যে লেভেলটা বা অনুপাতটা মোটামুটি একই রকম থাকে, তাই ওই সমস্ত পার্টটা ওই যে তিনটে লেয়ার্সগুলোকে বা তিনটে অ্যাটমোসফিয়ারকে আমরা বলবো সমমণ্ডল, এবং বাকি ওপরে যে তিনটে পার্ট আছে, অর্থাৎ সেটা বলতে পারো থার্মোস্ফিয়ার বা বলতে পারো ম্যাগনেটোস্ফিয়ার বা বলতে পারো এক্সোস্ফিয়ার, ওই যে ওপরে যে তিনটে পার্ট আছে সেখানে কী হয়, সেখানে বায়ুর যে উপাদানগুলো থাকে সেই বায়ুর উপাদানগুলোর কিন্তু যে লেয়ার্সগুলো থাকে, লেয়ার্সগুলো কিন্তু যে ডিফারেন্সিয়েট করে, অর্থাৎ যে রেশিওগুলো কিন্তু ডিফারেন্সিয়েট হচ্ছে, তাই ওটাকে আমরা বলবো বিষমমণ্ডল। ঠিক আছে, তাহলে আমরা এখানে
সমমণ্ডল বা হোমোস্ফিয়ার, সম ইংরেজি হচ্ছে হোমোস্ফিয়ার এবং বিষমমণ্ডল ইংরেজি হচ্ছে হেটারোস্ফিয়ার। তাহলে আমরা এখানে দুটো পার্ট শিখলাম, সেটা কি বায়ুমণ্ডলের দুটো পার্ট, সেটা কি কি পার্ট একটু লিখে নাও। একটা হচ্ছে সমমণ্ডল এবং নেক্সট হচ্ছে কি বিষমমণ্ডল, ঠিক আছে। তাহলে আমরা এখানে দুটো পার্ট শিখলাম, একটা হচ্ছে সমমণ্ডল আর নেক্সট হচ্ছে বিষমমণ্ডল। নেক্সট আমরা পড়বো সেটা হচ্ছে বায়ু দূষণ। বায়ু দূষণ ইংরেজি হচ্ছে এয়ার পলিউশন। তাহলে আমরা যেহেতু এখানে এনভায়রনমেন্টাল কেমিস্ট্রির মধ্যে পরিবেশ রসায়ন পড়ছি, তাহলে পরিবেশ রসায়নের মধ্যে মেনলি আমরা এখানে দূষণগুলো পড়বো। তা আমরা যেহেতু এখানে জানি, দেখো এখানে আমরা পড়বো প্রথমত পড়বো বায়ু দূষণ, নেক্সট আমরা পড়বো জল দূষণ, তারপর আমরা পড়বো মাটি দূষণ, এবং এইরকমভাবে আমরা বিভিন্ন দূষণগুলোই পড়বো, অর্থাৎ বিভিন্ন যে পলিউশনগুলো সৃষ্টি হচ্ছে আমাদের পরিবেশে। তাহলে পরিবেশ দূষণ মানে কি, পরিবেশ দূষণের আন্ডারে সব দূষণই আমাদের পড়তে হবে ধীরে ধীরে। তা প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে বায়ু দূষণ কাকে বলে। দেখো আমরা এখানে উদাহরণগুলো লিখেছি, আমি দেখো এই উদাহরণগুলো দেখে আমি এখানে বলছি ধীরে ধীরে। তাহলে এটা বায়ু দূষণটা কাকে বলে দেখো, বলছে প্রাকৃতিক কারণে বা মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপে এক ব্যাঘাতিক যে রাসায়নিক পদার্থ উৎপন্ন হয়, সেই এক ব্যাঘাতিক রাসায়নিক পদার্থ ধীরে ধীরে পরিবেশের সঙ্গে মেশে এবং মেশার মাধ্যমে মানুষ এবং অন্যান্য জীবকুলের প্রভূত ক্ষতি সাধন করে, তাহলে তাকেই আমরা বলবো বায়ু দূষণ, ঠিক আছে। তাহলে এই যে পদ্ধতি, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকেই আমরা বলছি বায়ু দূষণ। তাহলে কাকে বলে এটা আরেকবার শিখে নাও। তা যেটা হচ্ছে প্রাকৃতিক কারণে, তাহলে প্রাকৃতিক কারণে বা মানুষের দ্বারা সৃষ্ট যে বিভিন্ন রাসায়নিক পদার্থ ধীরে ধীরে পরিবেশে বা ধীরে ধীরে বাতাসে মেশে এবং বাতাসে মিশে মানুষ এবং অন্যান্য প্রাণীর প্রভূত ক্ষতি সাধন করে, তাহলে এই পদ্ধতিটাকেই আমরা বলবো কি বায়ু দূষণ। তাহলে এবার আমরা পড়বো বায়ু দূষক কোনগুলো। বায়ু দূষক হচ্ছে যে সমস্ত পদার্থগুলো বাতাসের সঙ্গে মিশে ধীরে ধীরে বায়ু দূষণ করে, মানে এয়ার পলিউশন সৃষ্টি করে, তাদেরই আমরা বলবো বায়ু দূষক বা এয়ার পলিউট্যান্ট। তাহলে এয়ার পলিউট্যান্ট কোনগুলো দেখো, প্রথমত হচ্ছে দেখো সালফার ডাইঅক্সাইড। সালফার ডাইঅক্সাইড কোথা থেকে উৎপন্ন হয়, তাহলে সালফিউরিক অ্যাসিড যে প্ল্যান্টগুলো আছে, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড তৈরি করার কারখানা, সেখানে তো প্রচুর পরিমাণে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয় জানো। নেক্সট হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কলকারখানার ধোঁয়া, গাড়ির ধোঁয়া, সেখান থেকে উনুনের ধোঁয়া, সেগুলো থেকে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড। কার্বন মনোক্সাইড তো একটি মারাত্মক বায়ু দূষকের উদাহরণ, ওকে। তাহলে বাস বা ট্রাম ইত্যাদি থেকে যে সমস্ত যে বায়ু দূষকগুলো উৎপন্ন হয়, বাস, ট্যাক্সি, তারপর অটো, ওকে। তাহলে এই সমস্ত যে বায়ু দূষকগুলো উৎপন্ন হয় কার্বন মনোক্সাইড। নাইট্রোজেন ডাইঅক্সাইড তো মারাত্মক একটি বায়ু দূষকের উদাহরণ। এই নাইট্রোজেন ডাইঅক্সাইড বা নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। নেক্সট হচ্ছে H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড। নেক্সট হচ্ছে দেখো CXHY, এটা হচ্ছে একটা হাইড্রোকার্বনের সংকেত। এবং এগুলো ছাড়াও দেখো আছে ধুলিকণা। এই ধুলিকণা কিন্তু আমাদের শ্বাসক্রিয়ার সঙ্গে কী হচ্ছে, এই ধুলিকণার একটা উদাহরণ হিসেবে আমরা বলতে পারি সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। এগুলো আমরা পরে পড়বো, সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার বা SPM। এই SPM এর হিসাবে আমরা বলতে পারি, এই SPMগুলো কী হয়, বাতাসে ঘুরে বেড়ায়, এবং বাতাসে ঘুরে বেড়ানোর সঙ্গে সঙ্গে এই SPM এর মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম কার্বনের কণা থাকে, এবং এই কার্বনের কণাগুলো কী হয়, বাতাসে ঘুরে বেড়ায় এবং আমাদের নাকের মাধ্যমে, মানে প্রশ্বাসের মাধ্যমে আমাদের নাক এবং মুখ দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে, এবং শরীরে প্রবেশ করে কিন্তু আমাদের যে শ্বাসনালী আছে, শ্বাসনালীর যে ইনার ওয়াল আছে, মানে শ্বাসনালীর যে ভেতরে যে প্রবেশপথ আছে, সেই প্রবেশপথে কিন্তু ধীরে ধীরে জমা হয় এবং কিন্তু আমাদের শ্বাসক্রিয়ায় প্রচুর পরিমাণে ব্যাঘাত ঘটায়, আমাদের শ্বাসক্রিয়া নিতে খুব কষ্ট হয়। নেক্সট হচ্ছে ছাই, ওকে। ছাইগুলো কোথা থেকে তৈরি হয়, বিভিন্ন ইটভাটা বা বিভিন্ন যে তাপবিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকে যে কয়লা পুড়ে যে ছাইগুলো উৎপন্ন হচ্ছে, ওই ছাই কিন্তু আমাদের শ্বাসক্রিয়ার সঙ্গে আমাদের শরীরে ঢোকে এবং প্রচুর ক্ষতি সাধন করে। নেক্সট হচ্ছে ধোঁয়া, ধোঁয়াশা, এগুলো তো আমরা সবাই জানি, ঠিক আছে। তাহলে এই বায়ু দূষণটা কি, তাহলে প্রাকৃতিক কারণে এবং বা মানুষের সৃষ্ট বিভিন্ন কারণের জন্য যে রাসায়নিক পদার্থ যে আমরা উৎপন্ন করছি, সেই রাসায়নিক পদার্থ কী হচ্ছে, ধীরে ধীরে বাতাসের সঙ্গে মিশছে এবং আমাদের কিন্তু শরীরের প্রচুর ক্ষতি সাধন করে, তাকেই আমরা বলবো কি বায়ু দূষণ। এবং যে সমস্ত পদার্থগুলো বা যে সমস্ত রাসায়নিক পদার্থগুলো এই বায়ু দূষণ করছে, তাদেরই আমরা বলবো কি বায়ু দূষক। সেগুলো কী কী উদাহরণ, সেগুলো উদাহরণগুলোর নামগুলো আরেকবার শুনে নাও। এটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে কার্বন মনোঅক্সাইড, এটা হচ্ছে NO, NO মানে হচ্ছে নাইট্রিক অক্সাইড। নেক্সট হচ্ছে কি NO2 অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড, এইটা হচ্ছে H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড। নেক্সট হচ্ছে CXHY, এটা হচ্ছে একটি হাইড্রোকার্বনের সংকেত। নেক্সট হচ্ছে ধুলিকণা, ধুলিকণাকে শর্টকাট আমরা SPM বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটারও বলতে পারি। নেক্সট হচ্ছে ছাই, ছাই তো আমরা জানি অ্যাশ, যেটাকে আমরা বলি শর্টকাটে আমরা বলবো কি অ্যাশ। আর নেক্সট হচ্ছে ধোঁয়া, ধোঁয়া ধোঁয়া বা ধোঁয়াশা বা স্পগ আমরা বলতে পারি। তাহলে আমরা এই আসবো নেক্সট।
নেক্সট আমরা যেটা আসবো সেটা হচ্ছে বায়ু দূষণের বিভিন্ন কারণ, ঠিক আছে? বায়ু দূষণের বিভিন্ন কারণগুলো সম্বন্ধে আসবো, এগুলো কিন্তু সবই ইম্পর্ট্যান্ট খুব কারণগুলো, দেখো রিজন আমরা আসবো। তাই নাম্বার ওয়ান আসবো যে আগ্নেয়গিরির অগ্নুৎপাতে, দেখো আমি লিখেছি আগ্নেয়গিরির অগ্নুৎপাতে নির্গত SO2, CO, H2S ইত্যাদি পদার্থ, ঠিক আছে? তাহলে আগ্নেয়গিরি যে অগ্নুৎপাত সৃষ্টি হচ্ছে সেই আগ্নেয়গিরির অগ্নুৎপাতে কী হচ্ছে? সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হচ্ছে, সালফার ডাইঅক্সাইড গ্যাস, কার্বন মনোক্সাইড গ্যাস, নেক্সট হচ্ছে H2S অর্থাৎ হাইড্রোজেন যে সালফাইড গ্যাস, তাহলে ইত্যাদি পদার্থগুলো কী হচ্ছে ধীরে ধীরে বাতাসে মিশছে, এবং বাতাসে মেশার সঙ্গে সঙ্গে কী হচ্ছে বাতাসে এদের পরিমাণটা ধীরে ধীরে বাড়ছে, এবং সেইগুলোর মাধ্যমে কী হচ্ছে বাতাসের এগুলোর যে অনুপাত মানে এগুলোর রেশিও ধীরে ধীরে বাড়ার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে, প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে, এবং কিন্তু আমাদের শ্বাসক্রিয়াতে প্রচুর পরিমাণে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। নেক্সট হচ্ছে দেখো মৃত জীবদেহের পচনে সৃষ্ট গ্যাস, ঠিক আছে? তাহলে মৃত জীবদেহ, তাহলে মনে করো ভাগাড় জাতীয় এলাকায় যে সমস্ত পচা যে সমস্ত জীবদেহ ওখানে ফেলে দেওয়া হচ্ছে, সেটা পচা গাছপালাও হতে পারে বা কোনো মরা হয়তো পশুর দেহ সেখানে ফেলে দেওয়া হচ্ছে, সেখানে যে সমস্ত যে মিথেন গ্যাসটা উৎপন্ন হয় CH4 যে মিথেন গ্যাস, ওই মিথেন গ্যাস কিন্তু আমাদের শ্বাসক্রিয়ার পক্ষে খুব বাজে একটা স্মেল তৈরি হচ্ছে, এবং সেটা খুব বাজে গন্ধ তৈরি হচ্ছে, তার ফলেও কিন্তু বায়ু দূষণ ঘটছে। নেক্সট হচ্ছে দেখো ধুলিঝড়, ধুলিঝড় মানে যে সমস্ত ঝড়গুলো সৃষ্টি হচ্ছে, ধুলিঝড়, তারপর হচ্ছে দাবানল অর্থাৎ বনের আগুনকে দাবানল বলে আমরা ছোটোবেলায় পড়েছি। নেক্সট হচ্ছে উল্কাপাত, এইগুলো থেকেও কিন্তু বাতাসে প্রচুর পরিমাণে উল্কাপাত, দাবানল বা ধুলিঝড়ের মাধ্যমে কিন্তু বাতাস প্রচুর পরিমাণে দূষণ হয়, সেখানেও কিন্তু বায়ু দূষণের একটা কারণ। নেক্সট হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এবং ফুলের পরাগরেণু, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, এটা কিন্তু ইগনোর করলে চলবে না। তাহলে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো যেমন বাতাসে ঘোরাঘুরি করছে, তার সঙ্গে কিন্তু এই যে ফুলের পরাগরেণুও কিন্তু যে হাওয়ার সঙ্গে বাতাসে ঘুরছে, এবং সেইগুলো বাতাসে ধীরে ধীরে মিশছে, এবং ধীরে ধীরে মিশে কিন্তু প্রচুর পরিমাণে বায়ু দূষণ সৃষ্টি করছে। তাহলে এই ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক যে কোনো উপায়ে যদি আমাদের নাকে মুখে শরীরের মাধ্যমে বা কোনো খাবারের ওপরে বসছে, তা সেগুলোর মাধ্যমে কিন্তু আমাদের শরীরে প্রবেশ করছে, এবং শরীরে প্রবেশ করে কিন্তু আমাদের তোমাদের সবারই কিন্তু শরীরের প্রচুর পরিমাণে ক্ষতি সাধন করে, এবং একই রকমভাবে ফুলের পরাগরেণুও কিন্তু আমাদের শ্বাসের পক্ষে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিকারক। তাহলে এর আগে যেটা আমরা আলোচনা করলাম অর্থাৎ বায়ু দূষণের যে বিভিন্ন কারণ গুলো সম্বন্ধে আমরা আলোচনা করলাম, সেখানে কী ছিল? সেটা ছিল শুধু কারণ, ঠিক আছে? শুধু কারণ অর্থাৎ প্রাকৃতিক কারণ যেগুলোর ওপরে মানুষের কোনো হাত নেই। কিন্তু নেক্সট যে সমস্ত উদাহরণগুলো পড়বো দেখো সেটা হচ্ছে কি মনুষ্য সৃষ্ট কারণ অর্থাৎ ম্যান মেড। ওকে, তাহলে মানুষ যে সমস্ত কারণগুলো সৃষ্টি করছে যার জন্য বাতাসে প্রচুর পরিমাণে বায়ু দূষণ হচ্ছে, সেগুলো আমরা সম্বন্ধে ডিটেলসে আসবো। তা প্রথম যে সমস্ত জিনিসটা আছে দেখো, প্রথম যে পার্টটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট, সেটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে? তাহলে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে তাপবিদ্যুৎ কেন্দ্র যে ধোঁয়া উৎপন্ন হচ্ছে, দেখো ওই ধোঁয়ার মধ্যে কী থাকছে? সালফার ডাইঅক্সাইড গ্যাস, নেক্সট হচ্ছে কার্বন মনোক্সাইড গ্যাস ও উড়ন্ত ছাই, যে ফ্লাইং অ্যাস, এই ফ্লাইং অ্যাস কিন্তু আমাদের শরীরের পক্ষে, এবং অন্যান্য কাছাকাছি যে সমস্ত নদী থাকে তাহলে ওই নদীগুলো এবং রাস্তার ধারে যে সমস্ত ঘরবাড়ি তাদের কিন্তু প্রচুর ক্ষতিকারক করে এই উড়ন্ত ছাই বা ফ্লাইং অ্যাস। নেক্সট হচ্ছে কি বলছে, অ্যাসিড কারখানা থেকে নির্গত দেখো সালফার ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড, NO মানে নাইট্রিক অক্সাইড, NO2 অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড, HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে হাইড্রোজেন ডাইক্লোরাইড গ্যাস, নেক্সট হচ্ছে Cl2 গ্যাস, তাহলে ইত্যাদি গ্যাস কিন্তু বাতাসের প্রচুর পরিমাণে বায়ু দূষণের জন্য দায়ী। নেক্সট হচ্ছে সিমেন্ট কারখানা থেকে নির্গত যে সূক্ষ্ম কঠিন কণা, অর্থাৎ সিমেন্ট কারখানায় তো অবশ্যই চারিদিকে বুঝতে পারছো সিমেন্ট তো যে বাতাসের সঙ্গে ঘুরে বেড়ায়, ওই সিমেন্ট কারখানা থেকে নির্গত যে সূক্ষ্ম কঠিন কণা অর্থাৎ সিমেন্টের যে কঠিন কণা, এগুলো কিন্তু খুব ক্ষতিকারক আমাদের শ্বাসক্রিয়ার জন্য। নেক্সট হচ্ছে মোটর গাড়ি থেকে নির্গত দেখো কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড, NO অর্থাৎ নাইট্রিক অক্সাইড, NO2 অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং লেড ধাতু, এগুলো কিন্তু বাতাসে প্রচুর পরিমাণে মেশে এবং কিন্তু আমাদের শরীরের পক্ষে প্রচুর ক্ষতিকারক অবশ্যই। নেক্সট হচ্ছে পারমাণবিক চুল্লি থেকে নির্গত তেজস্ক্রিয় বিকিরণ, তাহলে এই পারমাণবিক চুল্লি থেকে নির্গত যে সমস্ত তেজস্ক্রিয় বিকিরণ এগুলোও কিন্তু আমাদের বায়ু মানে আমাদের শরীরের পক্ষে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি সাধন করে। তাহলে আমরা এখানে যে বায়ু দূষণের যে বিভিন্ন কারণগুলো আগে পড়েছি, সেটা প্রাকৃতিক কারণ অর্থাৎ প্রকৃতি সৃষ্ট কারণ, এবং এখানে আমরা পড়ছি বিভিন্ন মনুষ্য সৃষ্ট কারণ অর্থাৎ ম্যানমেড বিভিন্ন যে কজগুলো আছে ফর এয়ার পলিউশন, সেগুলো সম্বন্ধে আমরা এখানে আলোচনা করছি। তা এই জায়গাগুলো ভালো করে দেখো। তা প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবে, এবং তোমরা যদি কেউ নতুন থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে।
এবং তোমরা বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি পরিমাণে আমাদের ভিডিওটা শেয়ার করো, যাতে তোমার সঙ্গে সঙ্গে তোমার অন্যান্য বন্ধুরাও অনেক বেশি পরিমাণে উপকৃত হয়। তা আমরা খুব শীঘ্রই এই ইউনিট 14 অর্থাৎ পরিবেশ রসায়ন চ্যাপ্টারের যে পার্ট 2 নিয়ে আমরা খুব শীঘ্রই আলোচনা করব। আমরা আসছি, তো দেখা হবে নেক্সট ভিডিওয়। হ্যাভ এ নাইস ডে।